নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার আনবক্সিং এক্সপেকটেশন চ্যানেলে স্বাগত। তো চলুন আমি আজকে আপনাদের জন্য আবার একটা নতুন আনবক্সিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন আনবক্সিংটা স্টার্ট করি। তো চলুন আনবক্সিংটা করি। এটা একটা ছুরি, এই ছুরিটা দিয়ে আমি আনবক্সিংটা করব। দেখুন একবার, এটা দেখতে পাচ্ছেন? এটা আমার ভালো করে দেখে নিন। তো এটা আয়রন অ্যানালগ পার্সোনাল স্কেল। মডেলটার নেম হচ্ছে আয়রন অ্যানালগ পার্সোনাল স্কেল। মডেলের নাম হচ্ছে GVC। দেখুন, এবার দেখে নিন। দেখে নিন, এটা খুব সুন্দর এসছে, কোয়ালিটিটাও খুব ভালো, দামটাও খুব একটা বেশি না, কোয়ালিটি খুব ভালো। এটা ইনস্ট্রাকশন কার্ডটা দিয়েছে, আর এখানে একটা কুপন টাইপের দিয়েছে, বারকোড দিয়েছে। দেখে নিন এটা একবার। তো প্রোডাক্টটা খুবই ভালো মনে হচ্ছে, দেখা যাক, আমি তো ইউজ করবো। খুব ভালো। এখানটা একটা আতস কাচ দেওয়া আছে, যাতে এখানটা একটা আতস কাচ দেওয়া আছে যাতে ওইটাও খুব ভালো করে দেখা যায়। একবার দেখে নিন। আর এই প্রোডাক্টের দাম যে খুব একটা বেশি তা নয়, এটা তো ডিজিটাল না। আপনারা যদি বাড়িতে বসেই নিজেদের ওয়েটটা মাপতে চান, তো আপনারা এই অ্যানালগটা নিতে পারেন। এই আয়রন অ্যানালগটা নেওয়ার জন্য আপনারা আমার ডেসক্রিপশন বক্সে যাবেন, সেখানে এই আয়রন অ্যানালগের লিঙ্কটা দেওয়া থাকবে। তো সেখান থেকে আপনারা শপিং করে নিতে পারেন। এটা নিলে আপনাদেরই অনেক কাজে দেবে, কারণ প্রতি মাসে মাসে ওয়েট চেক করাটা আমাদের এখনকার স্বাস্থ্যের জন্য খুবই দরকারি। এই প্রোডাক্টের আনবক্সিং আজকে হয়ে গেল। আরও অনেক নতুন নতুন আনবক্সিং ভিডিও দেখতে চান, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টাচ করে রাখবেন। যখনই নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন, ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।